একটা সময় মনে হতো তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না। তোমার সাথে কথা না হলে বোধহয় নিঃশ্বাস আটকে মারা যাব। মনে হতো তুমি যদি না থাকো কিংবা আমি তোমায় হারিয়ে ফেলি তবে জীবনটা থমকে যাবে, জীবন থেকে সব রং হারিয়ে যাবে। কিন্তু দেখো, তুমি চলে যাওয়ার পরও আমি ঠিকই বেঁচে আছি, কারণ বাঁচতে হয়। তুমি যখন কথা বলা বন্ধ করে দিলে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়েছিল, তবে মারা যায়নি। প্রতিটা মুহূর্তে তোমার কথা, তোমার স্মৃতি বুকের ভেতরটা তোলপাড় করেছিল। 3 মাস পাগলের মতো শুয়ে বসে কেঁদেছিলাম। খাবারগুলো কেমন জানি গলায় আটকে থাকতো। কতগুলো রাত না ঘুমিয়ে কাটিয়েছে। আমার চোখের জলের কাছে মাথার বালিশ হেরে গেলেও তোমার ইগো হারেনি। দিনের পর দিন কষ্ট পেয়েছে, তবু দেখো কি সুন্দর বেঁচে আছে। আসলে তুমিই না বেঁচে থাকার কষ্টের তীব্রতা সহ্য করতে পারবো না বলেই বোধ হয় মনে হতো মারা যাব। তারপর সময় গেল অনেক। তখন হয়তো একটা ছোট চাকরি করেছিলাম, কিন্তু যদি তুমি পাশে থাকতে তাহলে হয়তো সব কিছু কেটে উঠতে পারতাম। কিন্তু তুমি আমাকে ছেড়ে চলে গেছো, থাকতে পারোনি। এখন তোমার একটা বাবু হয়েছে। এখন তোমার সাথে কথা হয় না বলে আগের মতো নিঃশ্বাস আটকে আসে না। এখন রোজ 3 বেলা পেট ভরে খাওয়া দাওয়া করি, ঠিকঠাক মতো অফিসও করি, রাতে সময় মতো ঘুমাতে যাই, সুযোগ পেলে বাইকটিও দিতে যাই। ও ভালো কথা, তোমার সাথে সম্পর্ক থাকাকালীন আমার দামি ফোন বা বাইক ছিল না। এখন সব হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমাকে দামি রেস্টুরেন্টে যেতে পারিনি বলে তোমার বন্ধুদেরকে আমার অগোচরে গিয়ে গিয়ে বলতে আমি ফকিন্নির পোলা। খুব খারাপ লেগেছিল কথাগুলো শুনে। 2 চোখ দিয়ে অঝরে পানি ঝরেছে। খুব স্বাভাবিকভাবে জীবনযাপন করেছি, কেননা চাইলেই সবাই বিচ্ছেদের পর নেশায় ডুব দিতে পারে না, দেবদাস হয়ে ঘুরে বেড়াতে পারে না, সন্ন্যাসী হয়ে দেশান্তরী হতে পারে না। কিছু মানুষ চাইলেও পরিস্থিতি, পরিবার, সমাজ এসব থেকে পালিয়ে বেড়াতে পারে না। আমিও পারিনি। তাই তো তোমার না ভালোবাসাকে বুকে নিয়ে আজও বেঁচে আছে। তবে কষ্ট এখনো হয়। সে কষ্টগুলো কেবল নাম বদলে দীর্ঘশ্বাস হয়েছে। এই তো তোমাকে হারানো 2 বছর হয়ে গেল। কোন এক মধ্যাহ্নে ভিড় বাসের জানালা দিয়ে আসা বাতাস জানে সেই দীর্ঘশ্বাস কতটা ভারী। তোমাকে এখনো ভালোবাসে কিনা জানি না, তবে তোমায় আজও ভুলতে পারিনি, হয়তো পারবও না। কারণ বিশ্বাস ভাঙা মানুষগুলোকে ভোলা যায় না। এখনো তোমার কথা মনে পড়লেই বুকে একটা চিনচিনে ব্যথা অনুভব হয়। মাঝে মাঝে মন খারাপও হয়, তবে এসব এখন সরে গেছে। এখন তোমার কথা ভেবে কান্না আসলে আমি চোখ মুছে নিজেই নিজেকে সান্ত্বনা দেই, এই বলে যে যারা চলে যায় তারা কখনো ফিরে আসে না। জীবনে সবাই থেকে যেতে আসে না, কিছু মানুষ আসে শিক্ষা হয়ে। তুমিও তাই। তুমি আমার জীবনে না আসলে আমি হয়তো অনেক কিছুই শিখতে পারতাম না, মানুষ চিনতে পারতাম না। রোজ একটু একটু করে মরতে মরতেও যে বাঁচা যায়। তোমায় ভালো না বাসলে বুঝতাম না। কেবল ভালোবাসা দিয়ে কাউকে ধরে রাখা যায় না, তোমার সাথে পরিচয় না হলে জানতামই না। তুমি আমাকে বুঝিয়েছ যে ভালোবাসার চাইতেও টাকা পয়সা এসবের মূল্য বেশি। তুমি না আসলে বাস্তবতা কি সেটা জানতামই না। আমি জানতাম না কি করে কষ্ট চেপে রেখে হাসতে হয়। তুমি আমার জীবনে না আসলে আমার মতো নরম মনের মানুষটা কখনো এত স্ট্রং হতে পারতো না। জীবনযুদ্ধ হেরে গিয়েও আবার উঠে দাঁড়ানোটা শিখতেই পারতাম না। তবুও দোয়া করি ভালো থাকো তুমি, কারণ শিখিয়ে দিয়েছ আমার জীবনের বাস্তবতা। এই শহরে আমাদের প্রথম দেখা, প্রথম কাছে আসা, দুজন দুজনকে চেনা জানা, ধীরে ধীরে ভালোবাসার গল্প বলা, চিরচেনা সেই পথে হাতে হাত রেখে হেঁটে চলা, ভালোবাসার অটুট বন্ধনে নিজেদের বেঁধে রাখা। এই শহরে একদিন বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্বে পরাজিত হয়ে হঠাৎ আমাদের প্রেমে ইতি টানা। এই শহরে এখনো তোমার কণ্ঠ চারদিকে ভাসে, অলিতে গলিতে তোমার ছায়া পড়ে, তোমার ঘ্রাণ আকাশে বাতাসে উড়ে, তোমার স্মৃতি বুকের মাঝে চিনচিন ব্যথা আনে। এই শহর আজও প্রতারণা খেলায় মর্ত। এই শহর আজও তোমার নামে বারংবার আমাকে কাছে টানে। ছেড়ে তো গিয়েছই, তবে এখন এই ভুল ধারণায় বেচো না যেন যে তোমায় এখনো আমি বোকার মতো ভালোবাসি। ভীষণভাবে
ঘৃণা জন্মে গিয়েছে কথাটার উপর। আর এই জন্যই তো তোমার থেকে রূপে গুণে চরিত্রে ব্যবহারে হাজার গুণে ভালো কাউকে সুযোগ থাকার পরেও গ্রহণ করতে পারি না। আর ইচ্ছে হয়নি, সব প্রস্তাবে সোজা উত্তর না দিয়েছি। ভেতরের ভালোবাসাটাকে একেবারে বিষিয়ে দিয়েছ তুমি। ট্রু লাভ শুনলে হাসি পায় এখন। কখনো ভেবো না মিস করি তোমায়। তোমার জন্য যাদের অবহেলা করেছি তাদের ভিড়েই আজ আমি হারিয়েছি। বন্ধুদের সাথে দিব্যি ভালো আছে, মুখ খোলার আগে বোঝা যায় তারা সব কিছু। রাগ করলে সরি বলে না তারা, বলে বাড়ি এসে মারবো। কিন্তু না আছে এদের আরো কাছে পাওয়ার লোভ, না আছে হারিয়ে ফেলার ভয়, শুধু আছে ভরসা আর ভরসা। এখন বুঝি আবেগে বন্ধুদের আড্ডা ছেড়ে ভুল জায়গায় সময় দিয়েছিলাম। কতটা বোকা ছিলাম। ভেবো না তোমায় আমি ভুলে গিয়েছি। সহজে বলার পাত্র আমি না। তোমার দেওয়া প্রতিটা অবহেলা, ব্যথা, যন্ত্রণা, মিথ্যে খুব যত্ন করে মনে রেখেছি। কাউকে শোনানোর জন্য না হলেও প্রতারক চেনার কাজে লাগতে পারে ভবিষ্যতে। শিক্ষাটা না হয় আজীবনের জন্য তোলা রইল আমার কাছে। ভেবো না আবার তোমায় আমি ক্ষমা করে দিয়েছি। এতটা মহান এখনো হয়ে উঠতে পারিনি আমি। আমি চাই তোমাকেও কেউ ঠকাক, খুব বাজেভাবে ঠকাক, সব কিছু কেড়ে নিয়ে নিঃস্ব করে দিক তোমাকে। বুঝবে যন্ত্রণা কতটা তীব্র হয়। আর আমি বিশ্বাস করি তোমার জন্য তোমার চেয়েও বড় ঠক অপেক্ষা করছে। যাওয়ার আগে বলেছিলে আমার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সবই আছে আগের মতো। আল্লাহ চাইলে আবার এক হব। আমার উত্তরটা হয়তো মনে থাকবে তোমার। এখন বর্তমানে কষ্ট দিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছ। তোমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সব কবর নিয়ে যেও। আমি চাই না আমাদের আর দেখা হোক কখনো। আমিও তো দেখি আমার মতো কে রাখে আর কে ভালোবাসে। আর এখন এটা চিন্তাও করো না যে আমি ভালো নেই। আমি আমাকে নিয়ে খুব ভালো আছি। এখন কারো জন্য আর নিচু হতে হয় না, কারো মন রাখতে হয় না, কিছু মনে করলো কিনা ভাবতে হয় না। এক কথায় বেশ আছে। একা থাকতে শিখে গেছি। এখন সবসময় মুখে একটা মৃদু হাসি থাকে।